संस्कार शुरू होच्छे एस्ट्रो लाइव ज्योतिष लाइव अनुष्ठान सकल के स्वागत। टेलीफोन खोला सामने अम्बुबाची। अम्बुबाचीर महत्व एवं महाजोगे तंत्रत्व विशेष विधान प्रतिकार करले तार महाफल यूट्यूबे अनुष्ठान करा हलो। आज के अपनी अपलोड हो जाए यूट्यूब जरा देखें सबसक्राइब करें ता कर अनुष्ठान देखें। अम्बुबाचीते एक महाजोग अम्बु माने जल नारी जखन रजस्वला है जेको नारी तक सिक्त थाके तार पैसेजटा सर महामाया अर्थात जगत के जे धारण कर रेखे जगद्धात्री तिनी रजस्वला होच्छेन। एई समय देखबेन धर्मीय विकारग्रस्त किछु मानुष ज्योतिष तांत्रिक मानुष के पागल कर देबे। कि करे देबे? बोलबे नित्य पुजो करा उचित नय, तादेर कोनो अन्नप्राशन हयनि, पुजो मानेई जाने ना। प्रथम हच्छे रजस्वला जिनि होच्छेन, धरुन आपनार स्त्री रजस्वला होच्छेन, आपनार मा होच्छेन, आपनार जेठिमा होच्छे, आपनार काकीमा होच्छे, तो रजस्वला हले जिनि जे नारी रजस्वला हन तिनी खान स्नान करें घुमान सबई तो करें, कोनटा बाकी थाके? ताहले भगवानेर क्षेत्रे कोथाय लेखा आछे नित्य पुजो बंद? अनेकेई करें एटा। दक्षिणाकाली मंदिर बंद थाके, ढेके देवा हय किछु शास्त्रीय विधान नियम अनुसारे। राधारानीर मंदिर खोला, अन्नपूर्णा मंदिर खोला थाके। अनेके पुरुष देवता, भगवान पुरुष नारी नहीं, भगवान एक जन ही विभिन्न रूप शिव शक्ति अबे जेमन शिव और काली निये शिव, शिव काली निये काली, राधा गोविंद के निये गोविंद, गोविंद राधारानी के निये राधारानी, अर्थात एक ईश्वर एक बहु हय। गीताय तिनी बोलेछेन आमी एक आमी बहु हईब, अर्थात बहु हईब माने रूपटा धारण करबे, जार जेटा भालो लागबे सेई रूप से उपासना करबे, ताके सेई भावी से करुणा करबे। एखन अम्बुबाची उपलक्षे किछु शास्त्रेर विधि विधि निषेध आछे, सेटा तांत्रिकदेर आछे सकलेर नय़। विधवादेर क्षेत्रे आगुने जाल देवा रान्ना ना खावाई भालो, जदि से मेनटेन करे, कारण प्रकृत विधवादेर जेटा मेनटेन करते हैं सेटा पुरो सात्विक आहार एवं निरामिष, सेटाई कालेर प्रवाहे सम्भव है ना। कारण विधवाटा से जदि खूब अल्प बयसे हय, से द्वितीय बिये ना करे थाके, ताहले तार पक्षे कर्म एवं संसार एवं अनेके चाकरीओ करेन, सेक्षेत्रे सेटा सामले शुधु फल साबुर ओपर थाका सम्भव हय ना। धर्मटाके खूब वास्तवभावे नीते हबे। एछाड़ा जारा भजन साधनेर मध्य थाके गृहस्थ थेके आरम्भ करे सन्यास पर्यन्त, तारा एइ समय सात्विक आहार ग्रहण करबे, एटाई उचित। तार साथे जेटा दरकार जारा दीक्षित प्रचुर इष्ट नाम जप करते हबे प्रचुर परिमाणे, अहोरात्र करते पारले खूब भालो। जारा मालाय जप करेन तारा मालाय, जरा करे जप करबें तारा करे, जरा श्वास प्रश्वास जप करें तारा श्वास प्रश्वास, जेमन परम आराध्य श्री श्री ठाकुर राम ठाकुर तार जरा शिष्य, तिनी करे जप दिए जाननी, मालायो दिए जाननी, श्वास प्रश्वास दिए गेछे, ताहले श्वास प्रश्वास नामटा चलबे। एई समय अहोरात्र भगवानेर नाम एवं तारकब्रह्म नाम, ई षोलो नाम बत्रिश अक्षर, कारण अम्बुबाची मानी मानुषेर विकार होच्छे ओई कामाख्या, ई एकटाई जायगा। आर कृष्ण नामेर साथे नाकि अम्बुबाचीर आबार कोनो सम्पर्क नाई, कारण हरे कृष्ण नामेर मध्ये तो कृष्ण थाकेन, काली तो थाकेन ना। ऐ जे धर्मीय विकार, ए आपनादेर मस्तिष्क थेके सरानोर मतो भगवान जन्मग्रहण करेननि। तार माने भगवान गीताय़ बोलछेन सबकिछु परित्याग करे मामेकं स्मरणं व्रज, आमाके स्मरण कर। श्री चण्डीते बोलछेन एकई बाहु जगत्तत्र द्वितीया का ममापरा, एई जगते आमी छाड़ा केउ नेई, अर्थात आमार शरणागत हो। एई अम्बुबाची एकटा शरणागत समयकाल। हेलो,
হ্যালো হ্যালো হ্যাঁ বলুন বলুন আমি আমি কথা দিয়ে বলছিলাম অনন্ত বন্ধুর কল ডেট অফ বার্থ টাইমটা বলুন আমার টাইমটা হচ্ছে রাত্রি 11:50 আপনি না না ডেট ডেট অফ বার্থটা আগে বলুন হ্যাঁ ডেট অফ বার্থ হচ্ছে 20/8/1960 20 আগস্ট 1960 টাইম টাইম হচ্ছে রাত্রি 11:50 কোথায় পুরো বর্তমান কাটোয়া বলুন কি জানতে চাইছেন আচ্ছা আমার পুরোটা একটু জটিল স্যার কথা বলবেন বলছি আমার হ্যালো আমার লং নে বসতো হ্যাঁ শুনছি বলুন হ্যাঁ বলছি আমার মঙ্গলে বসে আছে আমার লং নে বসে আছে মঙ্গল তৃতীয় স্থানে বসে আছে চন্দ্র বুধ চতুর্থ স্থানে বসে আছে রবি শুক্র রবি শুক্র রাহু মানে মানে গ্রহণ যোগ আছে দায়িত্ব যোগ আছে অষ্টম স্থানে বসে আছে বৃহস্পতি ও শনি দশম স্থানে বসে আছে কেতু তাহলে আমার কি এত খারাপ অবস্থা আমি শেষ বয়সে চাকরি পেয়েছি আমার বিয়ে হয়েছে আমি বাড়ি ঘর করেছি আমার একটা মেয়ে আছে আমার দলদল সব জমি জায়গা পুকুর করে সবই আছে এটা কিভাবে সম্ভব হলো আমি এটা জানতে চাইছি এত যে খারাপ অবস্থা আমার আপনি কি জানেন যে আপনি জানেন খারাপ যোগ যেটাকে বলছেন তার মধ্যে ভালো মেশানো আছে এই যে যোগগুলো প্রত্যেকটা খারাপ যেরকম আছে তার ভালো আছে যেরকম মঙ্গল মাঙ্গলিক এটা তো আপনি জানেন তা আপনার স্ত্রী কি গত হয়ে গেছে হয়নি তা ন্যাচারালি সপ্তম পতি কেন্দ্রস্থ হলে দেরিতে মাঙ্গলিক হয় এবং আপনার ক্ষেত্রে আপনি আগে মারা যাবেন আপনি কিন্তু স্ত্রী গত আগে হবে না অতএব এই মাঙ্গলিকটাকে যে মাঙ্গলিক হিসাবে ট্রিট করছেন ওই মাঙ্গলিক নয় সেটার জন্য জ্যোতিষের অনেক গভীরে প্রবেশ করতে হবে দ্বিতীয় আপনার যে প্রশ্নগুলো আপনার প্রারব্ধ কর্মের ফল অনুযায়ী আপনার রাশি চক্রটা তৈরি হয়েছে যে যোগগুলো খারাপ সেই খারাপগুলো আপনি ভোগ করবেন শারীরিকভাবে ভোগ করবেন আর্থিকভাবে ভোগ করবেন আবার ওই যোগগুলোরও সময়ে সময়ে ভালোগুলো ভোগ করবেন বর্তমান যে সময় আছে নভেম্বর থেকে আপনার সময় ভালো 2026-27 সাল অবধি ভালোই যাবে সন্তানেরও বিয়ে থাওয়া পরে দিতে পারবেন টাইম মতো স্ত্রীর শরীরটা ভুগবে আপনার শরীরটাও ভুগবে হ্যাঁ যারা ফোন করবেন দুটো প্রশ্ন করবেন ইংরেজিতে জন্ম তারিখ সময়টা বলবেন কারণ বাংলায় আমি তো পঞ্জিকা নিয়ে আসি না পঞ্জিকা বাড়িতে থাকে বাড়িতে যদি কেউ আসেন তখন পঞ্জিকা বাংলায় ডেট বলা যাবে এখানে ইংরেজিতে ডেট অফ বার্থ টাইমটা বলতে হবে স্পেসিফিক প্রশ্ন করতে হবে দুটো অম্বুবাচী উপলক্ষে এই মহাযোগে কঠিন গ্রহপীড়ায় আক্রান্ত যারা বিশেষ করে রোগ ব্যাধি বিশেষ করে সাড়ে সাথী কালসর্প নিঃসন্তান যোগ বাস্তুদোষ পড়াশোনায় অমনোযোগী এবং চিত্তে শান্তি নেই মামলা মকদ্দমা রাজভয়ে জড়িয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রতিকার করলে কথা বলবে হ্যালো হ্যালো ডেট অফ বার্থ টাইম 17/11/16 17/11/16 না না 17/11 তো হলো তো 17ই নভেম্বর টাইম দুপুর 1:31 কোথায় হলদিয়া বলুন কি জানতে চাইছেন আপনার মিথুন রাশি হ্যাঁ নরগণ আদ্রা নক্ষত্র বলুন কি জানতে চাইছেন ওর পড়াশোনা ওর এটা এটা কার ডেট অফ বার্থ টাইম ওটা নাতি বেশ পঞ্চমে চন্দ্র চঞ্চলতা থাকবে কিন্তু প্রচন্ড মেধাবী ব্রেন খুব ইন্টেলিজেন্ট কুম্ভ লগ্ন পড়াশোনা আগামী দিনে করবে উচ্চ শিক্ষার যোগ হবে সিলি মিস্টেক করবে হ্যাঁ সেই জন্য নম্বর কমতে পারে সেই জায়গাটার প্রতিকার করতে হবে আর জন্মকালীন দ্বাদশে মঙ্গল আছে মঙ্গল এবং রাহুর প্রতিকারটা প্রচন্ড ভালোভাবে দরকার বিবাহিত জীবন নিয়ে একটা বিশেষ চিন্তা আছে সেটা এই সময় আসেনি সময় আসুক অবশ্যই সেটার প্রতিকার করে নেবেন ঠিক
ওই তো পঞ্চমে চন্দ্র থাকলে এই ইন্টেলিজেন্সটা থাকলেও চঞ্চল তো, চিত্ত চাঞ্চল্য, ওইটা ঠিক করতে হবে এবং স্মৃতিশক্তিটা ঠিক করতে হবে, ঠিক আছে? এই দুটো প্রতিকার করে দিলেই দেখবেন পড়াশোনা করবে আপনার নাতি। হ্যাঁ, এটাতে এখানে বলা যায় না, আপনি বুকিং নাম্বারে যোগাযোগ করুন, এই অম্বাবুচির মহাযোগেই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেখবেন স্থির হয়ে যাবে, পড়াশোনা করবে, এবং পড়া বারবার পড়লে যে ভুলে যাওয়া সেটার আলাদা প্রতিকার আছে, সেটা করলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যারা ফোন করবেন দুটো কথা বলে রাখি, দুটো প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন। অনলাইনে বুকিং চলছেন যারা দূরে থাকেন, সামনে ফোন নাম্বার দেওয়া আছে। যারা বাড়িতে এসে চেম্বারে দেখাবেন তারা দুটো নাম্বারে যোগাযোগ করলে ডিটেল জানতে পারবেন। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি অ্যান্ড স্পিরিচুয়ালিজমের বেদান্ত তন্ত্র এবং জ্যোতিষ নিয়ে যে ক্লাস সেটা শুরু হয়ে গেছে, যারা ভর্তি হতে চান তারা ভর্তি হতে পারেন। প্রতি শনিবার ক্লাস হয়, এছাড়া অন্য দিন ক্লাস করানো হতে পারে, সেটা বুকিং নাম্বারে তার ডিটেল তথ্যটা আপনারা জেনে যাবেন। সামনেই অম্বুবাচী, অম্বুবাচীর মহাযোগে জপ করুন। অম্বুবাচীতে পাঁচ দিন মাটি কামড়ে পড়ে থেকে আপনার সময়কালে বিশেষ করে রাতের জপ অত্যন্ত শুভ। সেই জপে আপনার চিত্ত শুদ্ধি হবে, চিত্ত শান্তি হবে। এবার প্রশ্ন উঠবে কোন জপ, সেটা হচ্ছে ইষ্ট মন্ত্র জপ। যারা দীক্ষিত তারাই জপটা করবেন। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। ডেট অফ বার্থ টাইম? বলুন কি জানতে চাইছেন, আপনার মেয়ে না ছেলে? আপনার ভাইয়ের কর্কট রাশি? আপনার ভাইয়ের, বলুন। ২১ ও ২১ ১৯৯৮। হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন? হ্যাঁ, কি হয়েছে নাকি? না না, একটু ভালো করে বলুন কি বলছেন। না, এই প্রশ্নটা আসছে কেন, যে বৃহস্পতি রাহুর দশা চলছে বলে ওর ইয়ার লস হবে, তার কারণটা হচ্ছে আপনার ভাইয়ের রাশি হচ্ছে তুলা, তুলা রাশির বৃহস্পতি হচ্ছে ম্যালিফিক্স পাপ, আর বৃষ লগ্নের অষ্টম পতিত্ব দোষ আছে, বৃহস্পতির দশাটাই খুব একটা ভালো যায় না। আর বৃহস্পতি রাহুর সঙ্গে যুক্ত হয়ে গুরুচণ্ডাল হয়েছে, তা সত্ত্বেও ওর তুলা রাশির ষষ্ঠস্থ বৃহস্পতি রয়েছে, পঞ্চমে শনি সক্ষেত্রে রয়েছে, কিছুতেই ইয়ার লস হবে না, ঠিক আছে? যেহেতু রাশির পঞ্চমে শনি, জ্যোতিষটা শিখছেন ভালো, কিন্তু ভালোভাবে শিখতে হবে, রাশির পঞ্চমে শনি থাকলে আর ষষ্ঠস্থ সক্ষেত্রে বৃহস্পতি থাকলে ট্রানজিটে গোচরে যে অবস্থান, সেই অবস্থায় পরীক্ষা দিলে নম্বর কম পেতে পারে, কানের পাশ দিয়ে হলেও সে পাস করে যাবে। হ্যাঁ, এটাই আনন্দ, মানুষ জ্যোতিষটাকে ভালোবাসছে, জ্যোতিষটাকে স্টাডি করছে, যেটা আমি চাইছি প্রত্যেকটি মানুষ জ্যোতিষটা বুঝুক। হ্যালো, তাহলে এই ভুল ভাল বোঝায় যে জ্যোতিষীরা, তাদের সমস্যা, তাদের তারাও পড়াশোনাটা করবে। বলুন। হ্যাঁ, যেটা আপনার টাইমটা বলুন। ১০/১১। হ্যাঁ, ১০ ১০ই নভেম্বর ১১ তারিখ ১১ সাল। ও, ১০ই নভেম্বর বা ১০/১১/১১। হ্যাঁ, টাইম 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 কি জানতে চাইছেন বলুন। মেষ রাশি, এটা কার রাশি চক্র আপনার ছেলের? আমার ছেলে। হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন? না না, আপনার ছেলে কিসে, আপনার ছেলে কিসে পড়ে? আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? আচ্ছা, প্রথম হচ্ছে ছেলে কিন্তু ভালো ছেলে, লগ্নে বৃহস্পতি
লগ্নের দ্বাদশে বৃহস্পতিটা রয়েছে, ছেলে ভালো ছেলে, ওর যে সমস্যাটা বৃহস্পতিটা বকরি, লগ্নের পঞ্চমে শনি আছে, এই দুটি গ্রহের প্রতিকার করতে হবে, তাহলে চঞ্চলতাটাও কমবে, কনসেন্ট্রেশনটা বাড়বে, ঠিক আছে, এবং পড়াশোনাটা মন দিয়ে করবে। বর্তমান সময়টা আগস্ট মাস পর্যন্ত খুব একটা ভালো নয়, সেপ্টেম্বর থেকে ভালো ফল করবে। আপনি ওর যাতে একাগ্রতাটা বাড়ে, পড়াশোনাটা ভালো করে করে, তার প্রতিকারের ব্যবস্থা করুন, ঠিক আছে। অনলাইন কনসালটেশন সামনে নাম্বার যাচ্ছে, দুটো বুকিং নাম্বার, সেই দুটো বুকিং নাম্বারে ফোন করলে সব জানতে পারবেন, যারা দূরে থাকেন। আর যারা কাছে থাকেন, কাছাকাছি থাকেন, দূরত্বের মধ্যে থাকেন, মানে আপনার বাড়ির থেকে চেম্বারের দূরত্বের মধ্যে আছেন, তারা বাড়িতে যে কোনো সময় চেম্বার কখন দেখা হয় সেটা আপনি শুধু জেনে নেবেন। হ্যালো, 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 হ্যাঁ বলুন। শরীরস্বাস্থ্যটা এই মুহূর্তে একটু, বিবাহিত জীবন মানে বিয়ে হয়ে গেছে আপনার? এটা আপনার বোনের রাশি চক্র, এই তো? কোথায় বিয়ে হয়েছে? হ্যাঁ, আপনি কি জানতে চাইছেন? শরীরটা কিন্তু ভোগাবে ওকে, ঠিক আছে, মাঝে মাঝেই ভোগাবে, নিম্নাঙ্গে অপারেশন যোগও আছে, দাম্পত্য মতানৈক্য হবে, মেয়ে বোন আপনার খুব ভালো লগ্নে শনি, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, শনিটা লগ্নে আর বুধটা বকরি, এই দুটো গ্রহের প্রতিকার করার দরকার আছে, নাহলে পরবর্তীকালে নিউরো প্রবলেম এবং দাম্পত্য অশান্তি, মেন্টাল অ্যাডজাস্টমেন্টের অভাব, কারণ ধনু লগ্ন অন্যায়ের সাথে আপোষ করে না, আর যেহেতু লগ্নে শনি আছে সেহেতু দাম্পত্য মতানৈক্য হতে পারে। হ্যাঁ, ওইটার প্রতিকার করলেই দেখবেন শরীরটাও সুস্থ থাকবে এবং পারিবারিকভাবে, হ্যাঁ, তাহলে সুস্থই হয়ে যাবে, কোনো চিন্তার কিছু নেই। আমি আমার জন্য করি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, বোনটাকে নিয়ে, বোনকে নিয়ে চলে আসবেন, হ্যাঁ জানি আমি, তাহলে বোনকে নিয়ে একদিন আসবেন, শরীর সুস্থ হয়ে যাবে। যারা ফোন করছেন, অনলাইন কনসালটেশন সামনে দুটো বুকিং নাম্বার আছে, ফিজিক্যালি যারা আসতে চাইছেন তারা কোন ফোন নাম্বারে ফোন করলে ডিটেইল জানতে পারবেন। হ্যালো, হ্যালো, হ্যাঁ বলছি, আমি আগের সপ্তাহে ফোন করেছিলাম বৃহস্পতিবারে, তো আমি আমার দাদা সম্পর্কে জেনেছিলাম। এখন বলুন কারটা জানবেন? আপনি বলেছিলেন যে ওর মাঙ্গলিক আছে, লগ্ন মাঙ্গলিক আছে, চন্দ্র মাঙ্গলিক আছে, তারপরে আমার লাইফ শেষ হলে যখন আমি ফিরবো চেম্বারে, ফিরে আপনার সাথে কথা বলে নেব। এবং এই যে এই অনুষ্ঠানটাই চলছে, দেখবেন অম্বুবুচি মহাযোগে এই মাঙ্গলিকটা ঠিক করতে হবে, করলে ভালো হবে, এটা মহাযোগ। হ্যাঁ, কেন সামনে যে দুটো বুকিং নাম্বার আছে, ফোনটা খোলা, হ্যাঁ, কেন ওটা আমারই নাম্বার, আমি এখন লাইভ করছি, পাবেন কি করে, কিন্তু ফোনটা ধরবে আমার অ্যাসিস্ট্যান্ট ধরবে, আপনি কোন সময় ফোন করবেন বলবেন, আপনাকে ফোন করে আমার সাথে কথা বলিয়ে দেবে, ঠিক আছে। যারা ফোন করবেন তারা এই দুটো নাম্বার আমার অ্যাসিস্ট্যান্ট ধরে, এবং যখন আপনাদের কোনো প্রয়োজন হবে ওই ফোনে ফোন করে নেবেন, ওই ফোনের 9836707677 হোয়াটসঅ্যাপ আছে, লাইভ হরোস্কোপটার দিকে প্রচণ্ড গুরুত্ব দেবেন। হ্যালো, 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 যারা ফোন করবেন তারা ফোনটা যদি আপনাদের রিচার্জ শেষ হয়ে যায় দেখবেন, কারণ ফোনটা হোল্ড করে রাখলে সময় অপব্যয় হবে এবং অনেক মানুষ কলের চেষ্টা করছে তো তারা তখন পাবে না। অম্বাবুচির মহাযোগটাকে প্রচণ্ড ভালোভাবে ফলো করুন, এই পাঁচ দিন যে কোনো তন্ত্রের বিধানে ক্রিয়া করলে
অত্যন্ত শুভ ফল পাবেন, প্রতিকার কথা বলবেন। আরেকটি বিষয় বলি, লাইফ হরোস্কোপটার প্রয়োজনীয়তা আছে ছেলে মেয়েদের ক্ষেত্রে ভীষণভাবে। তার কারণ সেখান থেকে আপনি কেরিয়ার, সেখান থেকে আয়ু, সেখান থেকে স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, বাবা মায়ের সাথে রিলেশন, বিবাহ, সমস্ত ডিটেলটা পেয়ে যাবেন। প্রায় 700-800 পৃষ্ঠার ওটা, ওটা পড়তে 6 মাস লাগবে। বইগুলোকে কালেক্ট করুন। জ্যোতিষ পেশায় যারা আসতে চান বা আসতে না চান, জ্যোতিষকে শিখতে চান, ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, তন্ত্র এবং বেদান্তের জন্য বিশেষ ক্লাস চলছে। যারা ভর্তি হতে চান তারা ভর্তি হতে পারেন। বুকিং নাম্বারে ফোন করলে সমস্ত ডিটেলটা জেনে যাবেন যে ভর্তি হওয়ার নিয়মাবলীটা। 9674009632 9836707677 এ ফোন করবেন। আরেকটি বিষয়, ইউটিউবটা সাবস্ক্রাইব করুন, প্রতিটি ক্লাস দেখতে পারবেন। সেখানে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির ক্লাস, প্রত্যেকটি ইউটিউব ফুটেজ দেখুন। সেখানে দেখে নিজে নিজেই বুঝতে পারবেন যে তন্ত্র, জ্যোতিষ এবং ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির অরিয়েন্টেড ভাব বিচারের ক্লাস করানো হচ্ছে, যেখান থেকে জ্যোতিষ মনস্ক, যারা জ্যোতিষ পেশায় আছে তারাও সেটা পড়ে জেনে উপকার পাবেন। জ্যোতিষ ক্লাসের সকলকে স্বাগত। যারা ক্লাস করতে চান তারা ফোন করবেন অম্বুবাচীর সামনে। সেই অম্বুবাচীতে বিশেষ তন্ত্রোক্ত বিধানে ক্রিয়া করলে আপনার সমস্যা, যে সমস্যাটায় ভুগছেন, এই ছবিটি আমার গৃহের মন্দিরের ছবি, এটি বামা কালীর ছবি। বামা কালী হচ্ছে তন্ত্রের খুব গুচ্ছ একটি রূপ, যে রূপের ক্রিয়া করলে, যে রূপের সামনে ক্রিয়া করলে আপনারা অব্যক্ত ফল লাভ করবেন। আর যারা বুকিং করতে চান তারা অনলাইনে বুকিং করলে বুকিং নাম্বারে ফোন করে নেবেন। যারা চেম্বারে আসতে চান তারা কখন আসবেন, কোন দিন আসবেন সেটাও বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আর অম্বুবাচী উপলক্ষে যারা দীক্ষিত তারা ইষ্ট মন্ত্র জপ করুন প্রচুর পরিমাণে, অম্বুবাচী লাগার থেকে, অর্থাৎ রাত্রিবেলা লাগবে, 8:19 লাগবে বুধবার, রবিবার ছাড়বে বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, এই প্রতিটি দিন সাত্বিক আহার, বিশেষ করে নিরামিষ আহারের চেষ্টা করুন, না পারলে তো কিছু করার নেই। এবং তার সাথে ইষ্ট মন্ত্র জপ, যারা মালায় জপ করতে চান তারা মালায়, যারা করে জপ করতে চান করে, যারা শ্বাস প্রশ্বাসে জপ করতে চান তাই করবেন। যাদের যাদের গুরুরা যেরকম বলেছেন সেই গুরুর দর্শিত পথে জপ করুন, চিত্তের একটি মহান অবস্থা আপনি উপলব্ধি করতে পারবেন। আর গৃহদেবতার ক্ষেত্রে কোনো পুজো বন্ধ হবে না, নিত্য সেবা চলবে, সাত্বিক আহার আপনারা ভোগ নিবেদন করবেন, ফল সাবু মিষ্টি এই ধরনের, কোনো পাক আহার অর্থাৎ রান্না করা ভোগ নিবেদন করবেন না। আজকের মতো সময় শেষ, আবার দেখা হবে, ভালো থাকবেন, নমস্কার।